রাখতে হবে। আবার দেখ ঠিক করে এটা 7 না 7 7 এইদিকে ঠিক আছে 7 হুম আচ্ছা এটা 7.5 ঠিক আছে মোটা এটা মাপটা দিতে হবে কিউ বাইট লো বাইট সেইখানে ছোট এটা 5 দিতে হবে এটা ঠিক আছে ভালোই 10 টাকা কম শুধু নেই রাবারের তো কোমর ওখানে আছে দিয়ে টাইট মনে বেশি করে নাই দিকে এরকম হয়ে গেছে লম্বা লম্বা করেছে এদিকে আগো আগো অনেকটা ইয়ে হবে আগো আগো কোমরটা তো লাগবে না সেবার মানে দিল এবার সেবার ফাটে বলে না এখানে হবে না আপনারা আপনারা দাও এটা সরি এটা দেয়াল ফুটা হবে খুশি কিছু করে লিখা হ্যাঁ সুন্দর করে বলুন मैं सुनना है कि बोलना बोल दो पूरा पूरा मैं सुनना है कि बस मैं सुनना है क्या बोल रही है हां ওটা তো টাইট নিচে মানে কেমন আছে কি ঠিক বিতে যাবে না टाइम दे मैं बेसी मत बैंड बैंड लगाई बैंड लगाई लोड करना है लगता है यार देखो हेलो आइए মানে এই ফিচার জন্য এই দিকে এই সাইড সেটা এই তো ফিচার আছে এইখানে একটা দাগ দেব দেন চিনি না আমাদের তো হয়ে গেছে বুঝে নিছো দেখুন দাগ দিলেই কত দাগ ভিডিও হবে আর ওইটা তো ওই জায়গায় কি বলতে
ভিতরে দুটাই তো একটা তো লাগবে ভিতরে তার দুটো আছে হয়ে যাবে আর পাইপ নাও আর কত কত দিচ্ছে ওই দিকে সাইড হ্যাঁ ওইটা ওই যে প্রথম গুলি আনতে বলছে এইটা কোমর লক লাইছে আমার লাগছে না হ্যাঁ তিন কি আছে খন্ডে কি নিয়ে এলে এখন কি তো এলো রে এই যে লাগিয়ে যাচ্ছে